এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো প্রেসার গেজ এবং হোস পাইপ নিয়ে। যদি আমরা এই বিষয়টা সেভাবে গুরুত্ব দেই না, কিন্তু এটা জানা খুবই জরুরি। এটা অনেক ক্ষেত্রেই কি আপনাকে যদি প্রশ্ন করে যদি অ্যান্সার না দিতে পারেন তাহলে খুবই খারাপ লাগে। যেমনটা হইলো এটাকে বলা হয় ডাবল প্রেসার গেজ বা ডাবল গেজ ম্যানিফোল্ড, এবং 3টা হোস পাইপ থাকে। আপনারা জানেন যে হোস পাইপের কালার হয় 3টা, লাল, হলুদ আর নীল। লাল, হলুদ আর নীল। তাই এই যে হোস পাইপের কিন্তু কালার কোড আছে। লাল মানে কি আপনার হাই প্রেসার গ্যাস, আর হলুদ মানে হইলো কমন, আর নীল হইলো আপনার এই যে লো প্রেসার গ্যাস বা কম্পাউন্ড গ্যাস। এটা কিন্তু কালার কোড কিন্তু আছে। বিষয়টা কি বোঝা গেছে? এটা হইলো তার কালার কোড। যদি আমরা কাজ করার সময় কালার কোড মেনটেন করি না, যে কোনো 2টা বা 3টা হোস পাইপ লাগাই দিই, তবে একটা স্ট্যান্ডার্ড অনুযায়ী এটা মেনটেন করা উচিত, বা মেনটেন না করলে আপনাকে প্রশ্ন করলে আপনার বলতে পারা উচিত। আর এই ডাবল প্রেসার গেজ মিটারের কি এটাকে বলা হয় ব্যবহারিক অর্থে লো প্রেসার গেজ, আর এটাকে বলা হয় হাই প্রেসার গেজ। হাই প্রেসার গেজ কি মানে এটাতে বেশি প্রেসার পরিমাপ করা হয় 0 থেকে 500, আর লো প্রেসার গেজ বলা হয় কারণ এটা লো প্রেসার 0 থেকে 220। তাই এই লো প্রেসার গ্যাস কিন্তু এটা ব্যবহারই করতে, এটার ভালো নাম হলো কম্পাউন্ড গ্যাস। কম্পাউন্ড গ্যাস একটা হাই প্রেসার গ্যাস, একটা কম্পাউন্ড গ্যাস। কম্পাউন্ড গ্যাস কেন? কারণ এটা 0-র উপরে মাপা যাচ্ছে, আবার 0-র নিচে মাপা যাচ্ছে, অর্থাৎ ভ্যাকুয়াম এবং চাপ উভয়ে এটা দিয়ে মাপা যাচ্ছে, দেখে এটার নাম কি কম্পাউন্ড গ্যাস। আর এই যে এটার নাম হলো সাইড গ্লাস। সাইড গ্লাস বা লিকুইড ইন্ডিকেটর, অর্থাৎ এই গ্লাস দিয়ে দেখা যাবে যে তরল হিমায়ক যাচ্ছে কিনা বা তরল হিমায়ক বের হচ্ছে কিনা। এই জন্য বলা এটা লিকুইড ইন্ডিকেটর অথবা সাইড গ্লাস, মানে এই গ্লাস দিয়ে ভিতরের প্রবাহটা দেখা যাবে। মোটামুটি এই হইল বিষয়। আশা করি আপনার ভিডিওটি ভালো লাগছে, সাথে থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটিতে লাইক দিবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।